আসসালামু আলাইকুম, আমি মারুফ রেহান, মাগুরা লিঙ্কলিং পেজের অ্যাডমিন। আজকে আপনাদের মাঝে সিম্ফনির একদম নিউ একটি ডিভাইস নিয়ে হাজির হয়েছি। সিম্ফনি Z42 সেটটি আনবক্সিং করছি। দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে সিম্ফনি। লোকাল বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সিম্ফনি। সেটটি অনেক সুন্দর দেখতে এবং স্লিম, এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, 3টি ক্যামেরা, আর 5000 এমপিয়ারের ব্যাটারি, আর র্যাম হচ্ছে 332। আর দাম হচ্ছে মাত্র 11,100 টাকা। 11,100 টাকায় আপনি গেমিং একটি সেট পাচ্ছেন এবং মিডিয়াটেক প্রসেসর, সব মিলে অনেক ভালো একটি সেট হবে। আবার বলছে দাম মাত্র 11,100 টাকা, আর র্যাম হচ্ছে 332। আর সেটে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং অফার আছে। সিম্ফনির যে কোনো সেট কিনলে আমাদের শোরুম থেকে আপনারা পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট এবং অফার গিফট সামগ্রী। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে লিঙ্ক টেলিকম মাগুরা সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে, ইসলামী ব্যাংকের নিচতলার প্রথম দোকান। তাই দেরি না করে আজই আমাদের শোরুমে আসুন আর সিম্ফনির এই নতুন ডিভাইসটি দেখুন, এবং আমাদের পেজটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।